নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা। তো দুপুরবেলা আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আজকে কি কি নেওয়া হয়েছে। তো অনেক কিছু আইটেম হয়ে গেছে আজকে করতে করতে। তো কি কি নিয়েছি বলে দিই। তো এই ঝরঝরে ভাত, এখন ভাতের আইটেম বেশিরভাগ হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, এখানে স্যালাড আছে, পেঁয়াজ আর শসা, মসুরির ডাল আছে, বোয়াল মাছের ঝাল আছে ঢেঁড়স দিয়ে, এগ কারি, চিকেন কারি। ডাল বলেছো? হ্যাঁ, ডাল বলেছি। ঠিক আছে। তো এটাই চ্যালেঞ্জ হবে। এইখান থেকে পুরোটা আমার, বাকিটা ওর। ভুল করে যেন আমার বাটি নিয়ে নেও না, ঝগড়া হয়ে যাবে। ঠিক আছে। তো যাই হোক, এটা পুরো শেষ করতে হবে। চ্যালেঞ্জ শেষে পানিশমেন্ট আছে, তোমাদের রিকোয়েস্টের আজকে পানিশমেন্ট আছে। তো দেখতে থাকো কার পানিশমেন্ট আসে, তার সাথে ভিডিওটাকেও দেখতে থাকো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর ভালো লাইক করে দিও। তোমাদের ব্যাপার স্টার্ট করি। বেশি কথা বলবো না, স্টার্ট করি। 3 2 1 স্টার্ট। পটল ভাজাটা খুব ভালো লাগে। তো কচি কচি ঢেঁড়স ছিল, বোয়াল মাছের মানে ঝালে দিয়ে দিচ্ছি। এই মাছটা ভালো লাগার কারণ খেতে তো ভালো, কাঁটা কম, একদম কাঁটা নেই, পুরো মাছ। কাঁটা আছে বললাম কাঁটা কম। অনেকে এই বোয়াল মাছ খায় কিন্তু অত ভালো লাগে না। সাইডে টাকা মাছটা নিলাম। দেখে নিলাম। এত তাড়াতাড়ি করছো কি বলবো। চিকেন
বাইরে হাওয়া হচ্ছে, বৃষ্টির তো নাম নেই, খালি হাওয়া হচ্ছে। ব্যস্ত রাখতে হাঁপিয়ে যাচ্ছি। মাংস খাই আর পেরোতে না ও অতি কষ্টে লাস্টে আমি আর পাচ্ছিলাম না, সত্যি কথা আমার পেট পুরো ফুল হয়ে গেছে। তবুও আমি চেষ্টা করছিলাম মাংসগুলো আগে খেয়ে তারপর ভাতটা খাবার, তো আজকে বেরিয়ে গেছে। যাই হোক তাহলে পানিশমেন্ট আছে। তো যেহেতু আমি ও লুজার, তো পানিশমেন্ট পাবে, তো পানিশমেন্ট দিয়েছো লিলুয়া থেকে মিতালি। লিলুয়া খুব বেশি দূর নয়, এই কদিন আগে গিয়েছিলাম, আমাদের বাড়ি উত্তরপাড়া, তার হচ্ছে বালি বেলুর লিলুয়া, খুব কাছেরই মানুষ তুমি। তো যাই হোক, তুমি পানিশমেন্ট বলেছিলে যে গোলমরিচের সাথে পেয়ারা পাতা, তো আমাদের বাড়ির উঠোনেই একটা পেয়ারা গাছ আছে, কিন্তু পাততে পারেনি কারণ শুঁয়োপোকায় ভর্তি, মানে ছোট ছোট শুঁয়োপোকায় হয়েছে। তো এখন জানো শুঁয়োপোকা হচ্ছে পেয়ারা গাছে, তো খুবই অসুবিধা, পারতে গিয়ে আমি আর পারিনি, তো শুধু গোলমরিচটাই নিচ্ছি, নিয়ে নাও। ঠিক আছে। তো থ্যাংক ইউ মিতালি। এটা পেয়ারা পাতার সাথে মুড়ে খাওয়া উচিত ছিল আমার, তো আমি পরে চেষ্টা করো তোমার পানিশমেন্টটা অবশ্যই আমার দেখেই হয়ে গেছে, আমি আর ওইসব দিকে যাইনি। তো আরেকটা কথা বলবো, আমাদের একটা সাবস্ক্রাইব বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেছিলো। কোথায় গেছিলাম, কোথায় দেখা হয়েছিল? এটা হচ্ছে তো আমাদের মাখলাতে, তো মাখলায় গিয়েছিলাম, মানে উত্তরা থেকে আসছেন, তো মাখলায় দেখা হয়েছিল আমাদের, মানে চিনতে পেরেছিল, তো বলছিল যে তোমরা ভিডিও করো? আছি হ্যাঁ, তো ভিডিও করি, তো তোমরা যার সাথে পান্তা ভাত বড়ির চাল দিয়ে খাচ্ছিলে, অনেক কথাই হলো। তো সময়ের অভাবে বেশি কথা হতেও পারলো না। কৃষ্ণা ভট্টাচার্য ভুল না হয় যদি, তো কৃষ্ণা ভট্টাচার্য। তো অনেক অনেক ধন্যবাদ দিদি, তো আমাদের ভিডিও দেখার জন্য। তুমি প্লিজ কমেন্ট করো, আমরা নিশ্চয়ই উত্তর দেবো। তো ব্যাস এখানেই শেষ করবো আজকে ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, নতুন বন্ধু আছো যারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে টাটা, বাই বাই।